দেখেন কি প্রকৃতি, কি সুন্দর দৃশ্য। আসলে এক কথায় বলতে গেলে গ্রামের মজা গিয়া শহর পাবেন। আমাদের এদিকে কি সুন্দর আবহাওয়া, যে পুকুর পাড় আছে, এই পুকুরে মাছ ধরতে পারেন। আসুন সামনে আসুন, এই যে দেখুন কি সুন্দর বিলম্বা, কি সুন্দর বিলম্বা। এই গাছে কোনো ভেজাল নাই, নির্ভেজাল মুক্ত। এই যে দেখেন গাছের গোড়ায় অন্তত এই ফলটা ধরছে। এক কথায় অসাধারণ।